Basis. Oh wait, no, not basis. Awie, Awei P13 এটা আমার লাইফের ফার্স্ট প্রপার পাওয়ার ব্যাংক। এর আগে যতগুলো ইউজ করছি সব লোকাল মোবাইলের শপে পাওয়া যায় চিপ ক্র্যাপ। আমার পাওয়ার ব্যাংকের কখনো দরকার পড়ে নাই, বাট ইদানিং ট্রাভেল করার লাগে বেশি, তাই 1400 টাকা এটা নিয়ে নিলাম। তো চলেন দেখি ট্রাভেল করার সময় এটার উপর কতটা ভরসা করা যায়। জাহাজ থেকে নিয়েছি, সো লেটস ফার্স্ট চেক ইফ ইটস রিয়েল। বক্সের পেছনে একটা অ্যান্টাই কাউন্টারফিট কোড দেওয়া থাকে, যেটা স্ক্র্যাচ কার্ডের মতো একটা জিনিস দিয়ে ঢাকা থাকে। সো স্ক্র্যাচ ইট অ্যান্ড গেট দ্য কোড আউট। তারপর এই ওয়েবসাইটে যাবেন, বক্সের ব্যাক সাইডে পাওয়া কোডটা বসিয়ে ক্লিক করুন অ্যান্ড বুম, এখানে বলে দিবে যে এটা জেনুইন প্রোডাক্ট কিনা অ্যান্ড এই প্রোডাক্টটা আগে কখনো সার্চ করা হয়েছে কিনা সেটাও বলে দেবে। এখন আসেন এটার স্পেসিফিক ব্যাটারি 20k mAh 3.7 ভোল্ট ব্যাটারি গুলা, টোটাল 74 ওয়াট আওয়ার। এটা কিন্তু রেটেড ক্যাপাসিটি না, বিকজ এটার এনার্জি কনভার্সন রেট অ্যারাউন্ড 70%। টাইপ সি ইনপুট কিন্তু 5 ভোল্ট 2.88, 9 ভোল্ট 2A আর 12 ভোল্ট 1.5A। মানে এটা শুধু ফাস্ট চার্জিং আউটপুট করে না, এটা নিজেও ফাস্ট চার্জিং সাপোর্টেড। আউটপুট হলো তিনটা, টাইপ সি আউটপুট হলো 5 ভোল্ট 3A, 9 ভোল্ট 2.2A and 12 ভোল্ট 1.6A। না টাইপ সি, USB 1 আউটপুট হলো 10 ভোল্ট 2.5A, 5 ভোল্ট 3A, 9 ভোল্ট 2A এবং 12 ভোল্ট 1.5A। এনিওয়েজ, এটা তো খাতা কলমের স্পেক্স। এখন দেখি রিয়েল লাইফে এটার পারফরমেন্স কেমন। টেস্ট সাবজেক্ট হলো আমার iPhone 12 mini অ্যান্ড সাথে আই এম ইউজিং দি Asus 20 ওয়াট ফাস্ট চার্জিং কেবল। 20% থেকে শুরু করে 5 মিনিটের চার্জ হলো 30% পর্যন্ত, সো 2% পার মিনিট। তারপর 30% থেকে 5 মিনিটস টেস্ট করলাম Asusের চার্জার দিয়ে, চার্জ হলো 37%, একে 5 মিনিটসে 7%। তাহলে পাওয়ার ব্যাংকটা ডিরেক্ট চার্জার থেকেও ফাস্ট। তবে 20%-এর আন্ডারে থাকলে ব্যাটারি একটু বেশি ফাস্ট চার্জ হয়। সো আবার চেক করলাম 37% থেকে 5 মিনিটস, তো 37% থেকে 5 মিনিটে হলো 45%। সো 5 মিনিটে 8%, স্টিল ফাস্টার দেন দ্য চার্জার ইটসেলফ। কারণ হলো চার্জারের ম্যাক্স আউটপুট 9 ভোল্ট 2A অ্যান্ড পাওয়ার ব্যাংকের ম্যাক্স আউটপুট হলো 12 ভোল্ট 5A। 20% থেকে 80% চার্জ হতে টোটাল টাইম লাগছে 40 মিনিট, আর 20 to 100% চার্জ হতে সময় লাগছে 80 মিনিট। আমি 0 to 100 টেস্ট করছিলাম, বাট আমি টেস্টের রেজাল্টটা রেকর্ড করতে পারি নাই, সো এটা বলতেছি না। সো ধরেন 80 মিনিট যদি হয় 80 to 100, তাহলে 0 to 100 কত, 1 ঘন্টা 30 মিনিটের আশেপাশে হবে। তো একটা ডিরেক্ট ফাস্ট চার্জার আর এটার মধ্যে আমি তেমন কোনো ডিফারেন্স পাই নাই, উল্টা এটা একটু বেশি ফাস্ট আমার টেস্টিংয়ে। প্রবলেম হলো যখন ফোন ইউজ করতে করতে চার্জ করবেন তখন চার্জটা স্লো হবে। আমার এক্সপিরিয়েন্সে 80% পর্যন্ত চার্জ স্লো হয় নাই, তবে 80%-এর পরে 86% পর্যন্ত স্লো চার্জ ছিল। 80 থেকে 86 পর্যন্ত যাইতে স্লো চার্জ হয়েছে এবং 86-এর পরে ওইটা আর চার্জ হয় না, চার্জ আটকে গেছিল। না, আই এম নট শিওর যে 86% কি পাওয়ার ব্যাংকের কারণে আটকে ছিল নাকি আমার ফোন ওভারহিট হয়ে চার্জ হোল্ডে ছিল। বাট আমি তখন মোবাইল লেজেন্ডস গেমটা খেলতে খেলতে চার্জ করতেছিলাম, সো মোবাইল লেজেন্ডস গেমস চলাকালীনও 80 থেকে 86% পর্যন্ত গেছে, বাট তারপরে স্টপ হয়ে যায়। তো মোবাইল যখন ঠান্ডা হয়েছে, ঠান্ডা হওয়ার পরে আমি আবার প্লাগ ইন করছি, নো প্রবলেম 100% পর্যন্ত গেছে। ইউজ করতে করতে 100% পর্যন্ত গেছে, তবে আমি গেম খেলতেছিলাম না, তখন জাস্ট ফেসবুকে স্ক্রোলিং করতেছি, বাট চার্জ হয়েছে 86 থেকে 100% পর্যন্ত। সেটা তো গেলো বাসার মধ্যে টেস্টিং। তারপর আমি পাওয়ার ব্যাংকটা ফুল চার্জ দিয়ে চট্টগ্রাম গেছিলাম। টোটাল 22 আওয়ার্স, অলমোস্ট 24 ঘন্টা আমি এই পাওয়ার ব্যাংকের উপরে ছিলাম। বাসায় আসলাম, পাওয়ার ব্যাংকে তখনও 75 to 50%-এর মতো চার্জ ছিল। আমি যদিও আমার ফোন 100% চার্জ করি নাই ট্রাভেলিংয়ে থাকার সময়, কারণ ফোন হিট হয়। তবে আমি মাল্টিপল টাইমস ফোন চার্জ দিছি, প্রায় 3-4 বার চার্জ দিছি, রাত্রে যাওয়ার সময় এবং দিনের বেলা আসার সময়। অ্যান্ড ইট স্টিল হ্যাড at least 50% of the charge. Next up, build quality. এটার যে ওজন ভাই, আমি দারাজের প্যাকেট হাতে নিয়েই খুশি হয়ে গেছি। আমি প্যাকেট খুলিও নাই, বাসায় এনে আনবক্স করে তো আমি আরও খুশি, বিকজ এটা হেভি জিনিস, প্লাস্টিক বিল্ড হলো প্রিমিয়াম কোয়ালিটি, প্লাস দেখতে অনেকটা ভালো, বেটার দেন অ্যাডামেন্ট। Asusের অ্যাডামেন্ট থেকে এটা দেখতে ভালো আমার ওপিনিয়নে। ওইটা মেটাল বিল্ড, বাট ওইটা দেখতে আউটডেটেড উইথ আ কর্নার এলইডি, যেখানে ছোট্ট একটা এলইডির মধ্যে আপনার চার্জের পার্সেন্টেজ দেখা যায়, বাট এটা দেখতে অনেকটা স্ট্যান্ডার্ড। এটা প্লাস্টিক বিল্ড হলেও ধরে এটা মনে হবে যে একটা 1 কেজির গোল বার ধরে আছেন। আমি এটা আমার বাসার স্কেলে ওয়েট করছি, তো অ্যাকচুয়াল ওয়েট হলো 3.97 গ্রামস, অলমোস্ট 400 গ্রাম। তবে এটা 400 গ্রামের মতো ফিল হয় না, হয়তো আমার স্কেল ভালো না। এটা রিয়েলি হ্যাভি, রিয়েলি প্রিমিয়াম, ভালো জিনিস। অল ইন অল এটা Asus অ্যাডামেন্ট থেকে বেটার ইন মাই অপিনিয়ন, স্পেশালি ওয়েন ইউ কনসিডার অ্যাডামেন্টের এত পপুলার হয়েছে যে এটার ফেকের শেষ নাই। তার উপর ভালো কোনো রেপুটেবল সোর্সে এটা কখনোই অ্যাভেলেবল থাকে না, অলওয়েজ স্টক আউট থাকে। স্টক থাকলেও দাম থাকে ধরেন 2200-2500, ওয়ে টু ওভার প্রাইসড। যারা ঢাকায় থাকেন তাদের হয়তো অ্যাডামেনের অ্যাভেবিলিটি নিয়ে কোনো প্রবলেম হবে না, বাট ঢাকার বাইরে যে কেউ যখন পাওয়ার ব্যাংক নিতে চাবেন, আমি বলবো অ্যাডামেনের পেছালে যায় না, এটা নেন।
আমি নিচ্ছি 1400 টাকায়। অন্যান্য রিভিউয়ারদের ভিডিওতে দেখলাম যে এটা 1200 টাকার আশেপাশে পাওয়া যায়, বাট আমার ওপিনিয়নে আপনার যদি 1500 টাকা খরচা করতে হয় টোটাল আপনার শিপিং ফি অ্যান্ড স্টাফ সবকিছু মিলাইয়ে, তাও এটা ওয়ার্থ ইট। এটা 1500 টাকায় সবকিছু মিলাইয়ে 2200 টাকার অ্যাডামেন থেকে ওয়ে বেটার। অনলি ডাউন সাইড ইজ অ্যাডামেনের একটা লাইভ চার্জ পার্সেন্টেজ ইন্ডিকেটর থাকে কোনায়, যেটাতে আপনাকে বলবে পার পার্সেন্টেজ 70 থেকে 71, 71 থেকে 72 এরকম করে বলে দিবে যে কত পার্সেন্ট চার্জ আছে। আর এটাতে সেকশন করে দেওয়া, মানে 25, 50, 75, 100। এটাই আমার পার্সোনালি কোনো প্রবলেম হয় না, বিকজ 100 থেকে 75%-এর মধ্যে আমার ফোন চার্জ হয় 3-4 বার। কোয়ার্টার অফ দি ব্যাটারি চার্জেস মাই ফোন 4 টাইমস। এখানে আমার প্রতি পার্সেন্ট 1% কম আছে, 1% বেশি আছে, এটা আমার দেখার প্রয়োজন হয় নাই। তো এটা আমার জন্য ডাউন সাইড না, বাট আমি বলে দিলাম ভিডিওতে। আমার চ্যানেল কমপ্লিটলি নিউ, অ্যাজ ইউ ক্যান সি। সো কোনো স্পন্সরের ঝামেলা নাই, কেউ টাকা দিয়ে আমাকে বায়াসড অপিনিয়ন দেওয়া হবে এরকমও কিছু না। আমি জেনুইনলি এটা পার্সোনালি ইউজ করে স্যাটিসফাইড, তাই আপনাদেরকে রেকমেন্ড করতেছি। আমার চ্যানেলে হয়তো সব রিভিউ আমার পার্সোনাল ইউজ প্রোডাক্ট হবে না, বাট এটা 100% আমার ডেইলি ইউজের একটা জিনিস। আমি এটার পারফরমেন্স, লুকস, ডিউরেবিলিটি সব মিলিয়ে হ্যাপি। পাওয়ার ব্যাংকটা আমি দারাজের যে সব থেকে নিয়েছি তার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনারা 1400 টাকায় ওটা এখান থেকে নিতে পারেন, বা যদি দাম বাড়ায় দেয় অথবা শপে যদি অ্যাভেলেবল না থাকে, স্টক আউট হয়ে যায়, তাহলে অন্য যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন। শুধু এটা নিয়ে বক্সের পিছনে যে ওই স্ক্র্যাচ কার্ডের মতো এরিয়াটা আছে ওটা চেক করে নেবেন। রিসিভ করার পরে বাসায় নিয়ে তখন ওই স্ক্র্যাচ কার্ডের এরিয়াটা স্ক্র্যাচ করে কোডটা নিয়ে আপনারা চেক করে নেবেন ওয়েবসাইটে। আবার দেখেন মূর্খ অশিক্ষিতের মতো যে আপনার ডেলিভারি ম্যানকে রাস্তায় দাঁড়ায় রেখে স্ক্র্যাচ করে কোড চেক করে এগুলো করতে যায় না। স্ক্র্যাচ কার্ডের এরিয়াটা যদি থাকে, যদি কোডটা ঢাকা থাকে, তাহলেই বুঝতে পারবেন যে হ্যাঁ এটা রিয়েল। Anyways, that's pretty much it. Hope you enjoyed the video, found it useful. Like, comment, subscribe করলে করেন, না করলে নাই, বাট ভিডিওটা কাইন্ডলি শেয়ার করে দেন, বিকজ সবাই যেমনি অ্যাডামেনের জন্য পাগল, ইনক্লুডিং মি। আমি অনেকদিন ওয়েট করছি, অ্যাডামেনের জন্য অ্যাভেলেবিলিটি থাকে না, প্রাইস বেশি থাকে, অথবা সবটা তেমন একটা রেপুটেবল না। এখন আমি এখানে কি ফেক পাবো না রিয়েল পাবো আমি শিওর না। তো যারা অ্যাডামেনের জন্য ওয়েট করতেছেন বা অ্যাডামেন নেওয়ার চিন্তা করতেছেন, আমি বলবো 1K টাকা কমে, 1000 টাকা কমে আপনারা এটা নিতে পারেন। অ্যান্ড আই ক্যান গ্যারান্টি ইউ পার্সোনালি যে আপনারা ডিসঅ্যাপয়েন্টেড হবেন না, বিকজ আই এম ওভারব্লোন বাই দিস প্রোডাক্ট। থ্যাংকস again for watching, and I'll see you in the next one.